সন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত। ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীন ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহাড়ায় কৃপণ আলোর অন্তঃপুরে, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনেছিলে জল স্থল আকাশে দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপে ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্বহীন নাদে। হায় ছায়া প্রীতা, কাল ঘন্টার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবির দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করি নিয়ে নরকে যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে, এলো মানুষ ধরার দল গর্বে যার অন্ধ তোমার সূর্য হার অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোক নগ্ন করল আপন নির্লজ্জ মানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি, তোমার রক্তে অশ্রুতি মিশে দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিভৎস কাঁটার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজোর ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুর খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরী আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের উচ্ছ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এ সরোজ গ্রন্থের কবি আসন্ন সন্ধ্যার শেষ অশ্বিপাতে দাঁড়াও এই মান হার মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস প্রলাপের মধ্যে সেই হোক তোমার সত্যতার শেষ পুণ্যবাণী।